কিছু পিঙ্ক। তো আপনারা প্লিজ দেখুন এখানে কি হবে না হবে, আমরা খাওয়া দাওয়া করবো, এখানে অনেক মজা করবো, সেই মজাগুলো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। প্লিজ ওয়াচিং। সাথে সাথে পিঙ্ক দেখলাম, আপনাদেরকে তো বললামই লেখা আছে গ্রিন ধাবা, কিন্তু গ্রিন আলো দেখতে পাচ্ছি না। এখানে সব কিছুই পিঙ্ক পিঙ্ক, সব যত ঘর দেখতে পাচ্ছি সবই পিঙ্ক, শুধু টিনের কালার দেখতে পাচ্ছি, হয়তো সেই জন্যই গ্রিন ধাবা, আমি ঠিক জানি না কিসের জন্য। হ্যালো গাইস, তাহলে তোমরা আমার লতাবাড়ি জার্নির ফার্স্ট পার্ট তোমরা দেখে ফেললে, এবং সেকেন্ড পার্ট আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব। তার জন্য তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, এবং অনেক অনেক বন্ধুদেরকে শেয়ার করো, এবং সবাই ঘুরতে যেও, অনেক ভালো জায়গাটা। সো কিপ ওয়াচিং।